কারণ এ কিন্তু আমার কাঁধে চড়ে ঘুরে বেড়ায় এই মেলটা, আবার আমিও কিন্তু এর পিঠে উঠি। ছাগল হিটে আছে, দেখুন আমার 84 কিলো বডি ওয়েট, বুঝতে পেরেছেন? আমি এখান থেকে সরে যাব, আপনি এর ভিতরে ঢুকতে পারবেন না। এই যে একটা প্রবাদ আছে যে কুরবানি, আমাদের মুসলিম ধর্মে কুরবানি, যে কোরবানিটা দেয়, আর আমার বিশেষ করে প্রত্যেক দিনই কোরবানি দিতে হয়। এদের আমি তো হৃদয় দিয়ে ভালোবাসি, এদের তো তৈরি করি। এই যে দাদা ভাই এসেছিল, ছাগলটা নিয়ে যদি যেত তাহলে কিন্তু আমার কিন্তু ভালোবাসার নিয়ে যাচ্ছে, তাই না? দেখুন এই যে দারুণ একটা মা, এর 3টে পাঠা বাচ্চা দিয়েছে, আবার এই প্রেগনেন্ট, এই যে বাচ্চার সঙ্গে। মানে ব্লাড লাইন যদি সঠিক থাকে, সেরকম মা যদি শুরুতেই যদি নির্বাচন করা যায়, তাহলে কোনো খামার দাদা এই লাইন থেকে ছিটকে যেতে পারে না। ঘাসের গ্রোথ, কালার, ঘাসটা কতটা সফট আপনি একটু নিজে ভালো করে দেখুন। ঘাস শুধু লাগালে হবে না, আমি প্রত্যেক বন্ধুদের বলি শুধু ঘাস লাগালে হবে না, ঘাসের পরিচর্যা করতে হবে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে এসেছি আমার খুব পছন্দের একটা ফার্মে। অনেক দিন ধরে আসবো ভাবছিলাম, কিন্তু আসবো করে আসা হয়নি। শেষ পর্যন্ত দাদার সঙ্গে যোগাযোগ হয়। আমরা যখন ফার্মিং স্টার্ট করি, আজ থেকে যেমন আমি 3 বছর আগে করেছি, এবং কিছু যেমন সুমনদা 4 বছর আগে করেছেন, হিঙ্গলগঞ্জ গোট ফার্ম 3 বছর আগে করেছে, আমার আরেকটা প্রিয় ফার্ম সরকার গোট ফার্ম, ও বোধহয় 3-4 বছর আগে করেছে। ঠিক আমরা যেই টাইমটাকে ফার্মিং স্টার্ট করি, যারা এখন ছোটোখাটো একটা ইউটিউব চ্যানেল চালায়, সেই সময় একজন বিশেষ দাদাভাইকে কিন্তু আমরা সবাই ইউটিউবে দেখতাম। তিনি হচ্ছেন SKM গোট ফার্মের যে দাদা। আমরা সবাই কিন্তু মানে একটা জিনিস আপনারা খেয়াল করবেন, যদি কেউ KGN গোট ফার্ম থেকে ছাগল নিই বলি মহসিনদার থেকে ছাগল নিয়েছি, কেউ সুমনদার থেকে নিলে বলে সুমনদার, মানে আর্য গোট ফার্ম থেকে নিয়েছি ব্যবহার। তো SKM গোট ফার্মের এই যে দাদা, ওনার নামটা কেউ বোধহয় আমি জানি না কজন জানে, আমার সঙ্গে যতনেরই আর কি দাদা কথা হয় সবাই বলে SKM গোট ফার্ম থেকে নিয়েছি। তো আজকে পরিচিত হব SKM গোট ফার্মের দাদা ভাইয়ের সঙ্গে, এবং তিনি কিভাবে ছাগল পালন করছেন, কিভাবে একটা ফার্ম পরিচালনা করতে হয়, আজ ওনার সঙ্গে ডিটেলসে আলোচনা করব। দাদা নমস্কার। হ্যাঁ নমস্কার দাদা। যেহেতু আমি নিজেই আসলে আপনার নামটা জানি না, একটু প্লিজ। আমার নাম সুশান্ত মজুমদার। আর আপনার এই ঠিকানাটা? আমার ভিলেজ হচ্ছে বেতাই, থানা টেউট্টো, জেলা নদিয়া। দাদা আপনাকে দেখে মানে আমি নিজে এমন একজন যে মানে আপনার ইউটিউবের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো দ্বারা অনেক বেশি প্রভাবিত হয়েছে। মানে হয় যেমন আমারই অনেক সাবস্ক্রাইবার আছে, কল করে বলে দাদা আপনার ভিডিও দেখে মনে হয় হয়তো আমিও পারবো। সেই রকম আমি যখন ফার্মিং স্টার্ট করি, আমার আপনার ভিডিও দেখে মনে হতো এই দাদা যেভাবে বলছে সেভাবে করলে হয়তো আমিও পারবো। তো আজকে প্রায় 3 বছর হলো ফার্ম স্টার্ট করি, এবং আপনার সঙ্গে এই প্রথম দেখা আমার। আমি নিজে খুব এক্সাইটেড, আমার খুব ভালো লাগছে, আনন্দ হচ্ছে। দাদা একটু আপনার এই যে ফার্মিংয়ের এই হিস্ট্রিটা, মানে ফার্স্ট যে জার্নিটা শুরু হয়েছে সেখান থেকে একটু করে যদি খুব ছোট সংক্ষেপে একটু আমার দর্শকদের সঙ্গে শেয়ার করেন। আমি অ্যাট ফার্স্ট 2007-এ আমি ছাগল পালন শুরু করি, দুটো দিয়ে। আচ্ছা। 2টো বাচ্চা ছাগল কিনেছিলাম ক্রসবিটের, হ্যাঁ, যেটা আপনার সঙ্গে আলোচনা হলো বসে। হ্যাঁ। তারপরে একটা ব্ল্যাক বেঙ্গল মা কিনেছিলাম। আচ্ছা। তারপরে ওই ক্রসবিটের মধ্যে একটা বাচ্চা আমি পোষানি দিয়ে দিলাম। হ্যাঁ। ওই বাচ্চাটার দাম ছিল 6000 টাকা। হ্যাঁ। তারপরে ওই বাচ্চাটা পোষানি দেওয়ার পরে ওই বাচ্চাটা গিয়ে 2টো বাচ্চা দিয়েছিল, আমি ভাগের ভাগ পেয়েছিলাম। ওই মাটা আর একটা বাচ্চা ভাগের ভাগ পেয়েছিলাম। আমি যখন একটা ছোট বাচ্চা দিই, সে যখন আমার ফার্মে ঘুরে আসলো, আমার কাছে ঘুরে আসলো, তখন তো একটু বড় হয়েছে, ডেভেলপ হয়েছে অবশ্যই। এইবার ওই মাটা এসে দিন 5-7 মধ্যে প্রেগনেন্ট হয়ে যায়। তখন ওই মাটাকে বিক্রি করি 11000 টাকা দিয়ে, আর ওই যে বাচ্চাটা সঙ্গে পাই ওই বাচ্চাটা 6500 টাকা দিয়ে বিক্রি করলাম। আচ্ছা। তাহলে কত দাঁড়ালো? 17500 টাকা।
তখন আমি বসে বসে চিন্তা করলাম যে পৃথিবীতে এমন কোনো ব্যাংক নেই যে 1.5 বছরের মধ্যে এতগুণ পয়সা আমাকে রিটার্ন দেবে, মানে প্রায় 3 গুণ রিটার্ন, 6,000 থেকে 17,500, 500 টাকা কম, প্রায় 3 গুণ। তখন আমি ওই একটা দুটো ভালো ভালো মা তখন পোষানি দিতে থাকি। আচ্ছা। আর আমার বাড়ির সামনেই একটা দোকান ছিল, ওই দোকান চালাতাম, আর এই পোষানি দিতে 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 আজকে এই জায়গায় চলে এসেছি, বুঝতে পেরেছেন দাদা? তখন তো হয়তো বাড়িতে একটা দুটো ছাগল ছিল আর কিছু পোষানি দেওয়া ছিল। হ্যাঁ হ্যাঁ। এই ফার্মিং আকারে ছাগল পালন এটা কবে থেকে করছে? এইটা যখন আমি পোষানি দিলাম, হ্যাঁ, রিটার্ন আসলো, তখন আমি দেখলাম যে আজকে আমার 10টা পোষানি আছে, এর থেকে যে আমি বেনিফিট পাচ্ছি, এইটা যদি আমি 20টা করতে পারি, যদি 30টা করতে পারি, তাহলে ভবিষ্যতে আমার কিন্তু একটা বিরাট আকার কিন্তু ধারণ করবে, বুঝতে পেরেছেন? এইবারটা শুধু পোষানি দিলে হবে না, পোষানি দেওয়ার অনেক ব্যাপার, সেই ছাগলগুলোকে ট্যাকেল করতে হবে। আমার সিস্টেমটা অন্যরকম ছিল, আমি তাকে দিলাম, সে খাওয়া দাওয়া পরিচর্যা করবে, রোগ ব্যাধি যা হবে, আমার কাছে উন্নত মানের পাঠা থাকে ব্রিডিংয়ে, ওইগুলো ব্রিডিংটা সে ফ্রি পাবে, আর ট্রিটমেন্টটা সে ফ্রি পাবে। আচ্ছা। আর তারপরে আবার কি, তার বাড়িতে দেখা গেল আমার কাছ থেকে হয়তো 2টো নিল, তার বাড়িতে আরও 4-5টা আছে, তার মানে আমি যখন গেলাম তখন কিন্তু সেইগুলো কিন্তু অনায়াসে অল্পের মধ্যে দিয়ে হয়ে গেল। আচ্ছা আচ্ছা, তাহলে এটাই আপনার বিজনেস কনসেপ্ট? হ্যাঁ। আচ্ছা, তো এই জিনিসটা আসলে জানতাম না, এতদিন ভাবতাম পোষানি মানে কাউকে একটা ছাগল দিলাম, ছাগলের দায়িত্ব তার, এবং বছর শেষে ঘুরতে না ঘুরতে যখন বাচ্চা পেলাম, বাচ্চাটা আমার। শুধু তাই নয়, তার সঙ্গে তাকে সার্ভিসও দিতে হয়, যেমন ট্রিটমেন্ট সার্ভিস, তারপর ব্রিডিং সার্ভিস। আর না হলে না, যদি না দেন, দেখুন সব মানুষ কিন্তু সমান না, এমন এমন আমার এই পোষানি দেওয়ার ব্যাপারেও অনেক মানুষ চিন্তা হয়, যেমন আমাদের গোট ফার্মিং লাইনেও কিন্তু মানুষ চিন্তা হয় কে সঠিক কে বেঠিক। এরকম আমি যে পোষানিটা দিলাম, এইটাও কিন্তু যে এই মানুষটা সঠিক, এইটাও কিন্তু আস্তে আস্তে কিন্তু আমি মানুষটা ছিঁড়ে ফেলেছি, যে এর কাছে 5টা কেন, আরো 2টো বেশি দিলে কিন্তু আমার ছাগলটা যত্নে রাখবে। আচ্ছা, বুঝতে পেরেছেন? যেমন আপনাকে দেখাই, এই যে এই ছাগলটা দেখুন, হ্যাঁ, আমার পোষানি দেওয়া ছিল, হ্যাঁ, মাটাকে দেখবেন, হ্যাঁ বন্ধুরা ভালো করে দেখুন, এই মাটা আমি কালকে নিয়ে এসেছি। আচ্ছা, অবস্থা দেখুন, আজকে যদি পোষানি দেওয়া থাকতো, এরকম ময়লা আবর্জনা অবস্থায় কিন্তু আমার কাছে থাকতো না, মানে যদি আপনার কাছে আমার কাছে থাকতো। তারপরে আবার দেখুন, আমি একটা ভাগের ভাগ বাচ্চা পেয়েছি, দেখুন এত কোয়ালিটির বাচ্চা কিন্তু রিয়েল খুব কম দেখা যায়, দেখুন। সঠিক, এটা কি এরই বাচ্চা? হ্যাঁ, এরই বাচ্চা, 2টো হয়েছিল, একটা ছেলে বাচ্চা একটা মেয়ে বাচ্চা, দেখুন এর কোয়ালিটিটা দেখুন। আর কিছুদিন থাকলে বাচ্চাটা মরেই যেত হয়তো। আচ্ছা, দেখুন এরকম ব্রিড, এরকম কোয়ালিটিবান বাচ্চা কিন্তু খুব কম দেখা যায়, কিন্তু এই বাচ্চাটা যখন আর ভালো করে দেখুন, চোখের ভেতর দেখুন, দেখেছেন? কারণ কি, এত পরিমাণে পোষানি দেওয়া হয়ে গেছে, তারপরে আপনি নিজেও দেখলেন যে আমার কাছে কম বেশি কীরকম লোক আসে, তারপরে এই ঘাসের জমি ছাগলের পরিচর্যা করতে এখন সময় পাই না, এর জন্য সব আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। যাদের কাছে পোষানি দিয়েছেন ছাগল তুলে নিচ্ছেন? হ্যাঁ, আস্তে আস্তে করে যারা যারা ভালো তাদের কাছে কিছু রাখবো, আর বাদ বাকি যেরকম এই যে তুলে নিয়ে আসলাম, আরও ওই বাড়িতে 3টে আছে, ওই 3টেও নিয়ে আসবো, বাচ্চা হয়ে গেলে নিয়ে আসবো। তাহলে এই বাচ্চাটা মাসখানিক পরে যদি আসেন, এই বাচ্চাটা দেখে আপনি চিনতে পারবেন না, এ তো আজকেই নিয়ে যাচ্ছিল। আচ্ছা, হ্যাঁ, আজকে আমার সামনে একজন কাস্টমার এটা নিয়ে যেতে চাইছিলেন, কিন্তু আপনি বললেন যে না, এটা আরো একটু পর আমার কাছে আরো একটু আবার আজকেই হিটে চলে এসছে, আবার আজকেই হিটে চলে এসছে, কারণ আপনার এখানে ভালো ভালো 2-3টে ব্রিজার রয়েছে, কারণ এই যে এ উঠেছে, হ্যাঁ এই বাচ্চা উঠেছে, বাপরে, বুঝতে পেরেছেন? কারণ দেখুন আমার কাছে কিন্তু ভালো করে বুঝবেন, দেখুন শুধু মেলগুলোকে দেখাবেন, এরা কিন্তু সব ছাড়া থাকে, দেখান আপনার মেলগুলো, শুধু মেলগুলোকে দেখুন। মেলগুলোও কি পোষানি ছিল? না, আগে ভালো করে দেখুন, হ্যাঁ, দারুণ। মেলটা দেখুন, দাঁড়াও, কারণ ছাগল হিটে আসে, আর না হলে এরা সবাই ছাড়া থাকে। হ্যাঁ, বাপরে, এ তো প্রায় আপনার সমান। ভালো করে দেখবেন, দাঁতটা দেখেন, দুর্দান্ত, 4 দাঁত।
চার দাঁত। এবার মেলটাকে দেখেন। হ্যাঁ, আমার এইগুলো সবই এর ভেতরে ছাড়া থাকে, যেহেতু ছাগল দুমদাম করে ডেকে ফেলে, এবার ডাকলে পরে তখন মারামারি করে। আর এর শিংটা কিন্তু গেট আপ, ভেঙে গেলে ছাগলটা খাম হয়ে যাবে। অবশ্যই এই সিংয়ের জন্য এর একটা ভালো দাম হতে পারে, বুঝতে পারছেন? ভেঙে গেলে আর হবে না। তাহলে এই হচ্ছে ছাগল পালনের। ওই মেলটা আমাকে খুব ভয় পায়, বুঝতে পেরেছেন? আচ্ছা, মানে আমার এখানে এই যতগুলো মেল আছে আমাকে দেখে, কারণ কি দেখুন, ছাগল পালন করলে হবে না। আমরা যেমন ছোটোবেলা থেকে আমরা মানুষ হয়েছি কাদের কাছে? আমাদের বাবা মার কাছে। আমরা যখন ভুল করেছি, তাই না, আমাদের বাবা মা কিন্তু আমাদের শিখিয়েছে, শেখায়নি এইটা ভুল এটা সঠিক, সেইভাবে আমাদের চলতে হয়েছে। আর যে বাচ্চা বাবা মার কথা শোনেনি সে কিন্তু বিগড়ে গেছে, তার লাইন কিন্তু ডিসকানেক্ট হয়ে গেছে, পরিষ্কার কথা। এরা কিন্তু পশু, এদের পালন করতে গেলে এদের কিন্তু শিশুর মতো পালন করতে হবে, বুঝতে পেরেছেন? কারণ এ কিন্তু আমার কাঁধে চড়ে ঘুরে বেড়ায় এই মেলটা, আবার আমিও কিন্তু এর পিঠে উঠি। এই দেখেন, এ কিন্তু আমাকে নিয়ে দৌড়ায়। আমার কিন্তু 84 কিলো বডি ওয়েট। হিটে আছে না, ছাগল হিটে আছে, দেখুন আমার 84 কিলো বডি ওয়েট, বুঝতে পেরেছেন? আমি এখান থেকে সরে যাব, আপনি এর ভিতরে ঢুকতে পারবেন না। এই একটা মেল, কারণ আমি ছাড়া ফার্মের ভিতরে যদি কেউ ঢোকে এদের হুঙ্কারে কেউ দাঁড়াতে পারবে না। কারণ এদের সঙ্গে আমার কানেক্ট এতটাই হয়ে গেছে, মানে ভাবতে পারবেন না। এই যে একটা প্রবাদ আছে যে কুরবানি, আমাদের মুসলিম ধর্মে কুরবানি, যে কোরবানিটা দেয়, আর আমার বিশেষ করে প্রত্যেক দিনই কোরবানি দিতে হয়। এদের আমি তো হৃদয় দিয়ে ভালোবাসি, এদের তো তৈরি করি। এই যে দাদা ভাই এসেছিল, ছাগলটা নিয়ে যদি যেত তাহলে কিন্তু আমার কিন্তু ভালোবাসার নিয়ে যাচ্ছে, তাই না? তাহলে আমি কোন লাইনে আছি এটা আগে বুঝতে হবে। ছাগল শুধু পালন করলে হবে না, ছাগলের সঙ্গে জাস্ট মন দিয়ে মিশতে হবে, তবেই ছাগল তৈরি হবে, তবেই আপনি একটা সঠিক ফার্মার হতে পারবেন। এই যে ছাগলগুলো আপনি একটু বলবেন, অনেকে বলে যে ক্রস বিট, বুঝতে পারে না, শুধু মাগুলাকে দেখাবেন, আপনি একটু গায়ে হাত দেন, সারা শরীরটা হাত দেন, দেখেন তুলোর মতো, কত সফট, কত সিল্কি। দেখেন এই মাটাও প্রেগনেন্ট হয়ে গেছে, কালার কমিউনিকেশন দেখবেন শুধু, দেখেন এর দুধে খাওয়ার জন্য ব্যস্ত, বুঝতে পেরেছেন? এ অন্যের দুধ চুরি করে খেতে খুব ভালোবাসে। আচ্ছা, আমি যদি পাঠাটাকেও ধরি, এগিয়ে দুধ খাওয়ার জন্য এ খুব ওস্তাদ। ক্রস বিট, এখনো দাঁত হয়নি, দেখেন ক্রস বিট এখনই কিন্তু এই ছাগলটার কিন্তু এখনো দাঁত হয়নি। হ্যাঁ, কারণ কোয়ালিটি তৈরি করতে হবে দাদা, আপনার কাছে লোকে এমনি আসবে না। আর এই মাটা তো দেখিয়েছি, মানে আমার নিজের ভিডিওতে তো দেখিয়েছি, এটা সিদ্ধি মাটা, দেখুন এর পেটে এই দুটো বাচ্চা হয়েছে। এর বাচ্চা 17 তারিখ, আজকে 22 তারিখ, 5 দিনের মাটা দেখুন, দারুণ। শরীরটা একটু হাত দেবেন তাহলে বুঝতে পারবেন। অনেকে তো অনেক ধরনের দেখায়, এর গ্ল্যামার থেকে শুরু করে সব দেখুন। দেখুন এই যে একটা দারুণ একটা মা, এর 3টে পাঠা বাচ্চা দিয়েছে, আবার এই প্রেগনেন্ট, এই যে বাচ্চার সঙ্গে। মানে ব্লাড লাইন যদি সঠিক থাকে, সেরকম মা যদি শুরুতেই যদি নির্বাচন করা যায়, তাহলে কোনো খামার দাদা এই লাইন থেকে ছিটকে যেতে পারে না। মেইন হচ্ছে মা, আপনাকে মা পরবর্তীতে আপনাকে এমন কোয়ালিটি দেবে, কিন্তু সেই ধরনের মা আপনাকেই খুঁজে বার করতে হবে।
এই যে দাদাটা চলে গেছে, এ আবার প্রেগনেন্ট। এই বাচ্চাটা আপনি ধরেছেন একবার? হ্যাঁ, আপনি একটু ধরেন যান। তখন দেখেন আপনার, যেমন এটাকেই ধরছি, এটাকেই ধরেন আপনি। এর কত বয়স? এর এই যে 27 দিন। এরা 3 ভাই, মানে 3টেই পাঠা বাচ্চা, 3টেই পাঠা বাচ্চা। বাকি ভাই এই যে একটা ভাই, এই যে একটা ভাই, আর ওই যে একটা ভাই। আচ্ছা, একবারেই 3টি বাচ্চা দিয়েছিল? একবারে। আবার মাটা প্রেগনেন্ট, 21 দিনের মধ্যে প্রেগনেন্ট হয়ে গেছে, বুঝতে পেরেছেন? এই যে এই মাটা, কারণ এই মাটার ভিডিও আমি দেখিয়েছিলাম, চান করানোর থেকে শুরু করে অনেক কবার দেখিয়েছিলাম এই মাটাকে, যখন প্রেগনেন্ট ছিল। আচ্ছা, তখন কিন্তু দাদা আমি দেখিয়েছিলাম। আর এই যে এইটা বিশেষ করে দাদা, এই ধরনের ছাগল সবসময় দেখতে পাবেন, কিন্তু এটা হচ্ছে সিন্ধি জাত, বুঝতে পেরেছেন? কারণ এদের ভরপুর দুধ থাকে। কারণ অর্ডারটা দেখলেই বুঝতে পারবেন যে দুধের যে থালিটা, দেখুন দুটোই পাঠা বাচ্চা আছে। আচ্ছা বন্ধুরা, এখন যাচ্ছি দাদার ঘাসের জমিতে। তার আগে একটু দেখিয়ে দিই, এই যে দাদার ফার্মের ঠিক পেছনটায় আমরা আছি। এখানটায় দাদা আবার যে মলমূত্র রয়েছে, ওই বিষ্ঠাটা সংগ্রহ করে আবার জৈব সারের একটা প্রজেক্ট এখানে করেন। এটা দিয়েই উনি তার ঘাসটা চাষ করেন। জৈব সার এইটা এবছরে এটা নতুন হয়েছে, বুঝতে পেরেছেন? আচ্ছা, এটা 1.5 মাসের। আর আগের এখান দিয়ে ভরপুর ছিল, এইখানে জৈব সার তৈরি হয়েছিল। হ্যাঁ, আচ্ছা, কিছুটা ওখানে আছে, আসেন। হ্যাঁ, এইটা আমি কিন্তু ঘাসের জমিতে ইউজ করি। আচ্ছা, এই যে দেখেন, জৈব সার দেখেন, দেখেন কালারটা দেখবেন, সব কিন্তু গুঁড়ি হয়ে গেছে। এইটা যদি ঘাসের জমিতে যদি পায়, দেখেছেন সব গুঁড়ি হয়ে গেছে, শুধু কালার দেখবেন। এইটা হচ্ছে জৈব সার, বুঝতে পেরেছেন? দাদা এটাকে এমনি এইভাবে ফেলে রাখেন না আর স্পেশাল কোনো ট্রিটমেন্ট করেন? না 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 না, এটা এইভাবে ফেলে রাখতে হয়, কমসে কম 1.5 বছর থাকলে ভালো হয়। এই যে এরপরে বর্ষা আসবে, জল পাবে, বুঝতে পেরেছেন? আবার রোদ পাবে, এইভাবে করতে করতে তারপরে আবার কি দেখেন, এর ভেতরে প্রচুর ধরনের ব্যাকটেরিয়া, জীবাণু কেবল একটা উঠেছিল, ওরা কিন্তু খেয়ে খেয়ে গুঁড়ি করে দেয়। আচ্ছা, এক ধরনের পোকা থাকে, যেহেতু এটা হয়ে গেছে সংখ্যা কম, এখন ওইখানটায় ভিড়বে, বুঝতে পেরেছেন? এটা সার হয়ে গেছে অলরেডি। আচ্ছা, এইটা কি বলেন তো, ওই পোকাগুলো খাবে, খেয়ে কিন্তু আবার ওরা পেছন দিয়ে বার করে নেবে। হ্যাঁ, সেটাও আবার সারের, ওদের আবার পায়খানা। এইটা এটা সব একটা জমিতে পড়বে। হ্যাঁ, কার্বোজাইম 3 ঘন্টা পর পর খাইয়ে দেবেন, তারপরে কি হয় না আমাকে জানাবেন। আশা করি এতেই সুস্থ হয়ে যাবে, বুঝতে পেরেছেন? আচ্ছা, আশা করি বলে তো ফোন করি। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ দাদা, এই জায়গাটা বিকালবেলা ছেড়ে দেন। আমি মোবাইলটা অফ করে দিই, নাহলে বুঝতে পেরেছেন কল আসতেই থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এই একটু খুলেছি। হ্যাঁ, এটা হচ্ছে আমার চারণভূমি। এইখানটায় বিকালবেলা এইখানে ছাগলগুলো ছাড়ি। আর এই শীতের সময় সকালবেলা মানে রোদ দেখে দেখে বুঝে বুঝে এখানটায় ছাড়া হয়, বুঝতে পেরেছেন? আচ্ছা, এইটাও আমার, এখানটাও ছাগলগুলো বিকালবেলা এখানটা যখন সময় পায় একটু চড়ে, একটু খেলা করে, উঁচু নামা, বুঝতে পেরেছেন? আচ্ছা, এইটাও আমার। আচ্ছা, এটা কলমির জমি আছে। হ্যাঁ, আচ্ছা, কারণ এই কলমির জমিটা তুলে দেবো আমি। আচ্ছা, কারণ এখানে আমার ওই যে সমস্ত ঘাস আছে, সিওন4, ব্ল্যাকবেরি, স্মার্ট নেপিয়ার, সেইগুলো এখানে লাগাবো। আচ্ছা, আসেন। তাহলে দেখুন কত একটা মনোরম পরিবেশ, তাই না? সারাদিন প্রকৃতির মাঝে কিন্তু আমাকে থাকতে হয়। হ্যাঁ, সারাটা দিন দেখুন কত একটা মুগ্ধকর পরিবেশ। হ্যাঁ, দেখুন কত সরু সরু কিন্তু আল। এই আলগুলা কিন্তু কত সরু সরু। এই আলের ওপর দিয়ে ঘাসের বোঝা নিয়ে আসতে হয়, এটাও কিন্তু একটা দারুণ ব্যালেন্সের কাজ, তাই না? এমনি লিগালি হাঁটেন, দেখেন কত অসুবিধা হবে, ভালো করে হাঁটবেন, নাহলে পড়ে যাবেন কিন্তু ক্যামেরা নিয়ে। হ্যাঁ, এটা সবই। হ্যাঁ,
এইটা আমি নতুন কিন্তু চারা লাগিয়েছি, রেড নেপিয়ার। আচ্ছা, হ্যাঁ দেখুন দাদা, এটা কিন্তু এই নতুন লাগানো হয়েছে। আচ্ছা, নতুন অবস্থায় ঝাড় দেখুন, গোছগুলো দেখবেন, নতুন অবস্থায় কিন্তু একবারও কাটিং হয়নি। এটা এই টোটালটা একবারও কাটিং হয়নি। তাহলে এটা কাটিং বসানোর কতদিন পর এরকম হাইট হলো? এখন শীতের সময় এটা মাসখানিক লেগে গেছে আমার। 1 মাসে কাটিং বসানোর পর এতটা হাইট হয়ে হ্যাঁ, এতটা হাইট হয়ে গেছে, ভালো করে দেখুন, 1 মাসের কাটিং। কি বলেন? আমিও তো বসিয়েছি প্রায় 2 মাস হয়ে গেছে, এর হাফ হবে হাইট, এরকম কেন হলো আমার? এইবারটা দেখুন, চলেন আরো দেখাবো ওইদিকে। কালকে কেটেছি, তার গ্রোথ দেখবেন। এটা হচ্ছে রেড নেপিয়ার। হ্যাঁ, ভালো করে দেখবেন, এই সাইডটায় দেখুন কিন্তু বাড়ন্ত কিন্তু কম। দেখুন এই সাইডে কিন্তু ছাওয়া আছে, রোদ কিন্তু কম লাগে। ওই সাইডে দেখুন ভরপুর রোদ, কারণ সকালবেলা এখানে হয়তো 11টার পরে রোদ ঢোকে, যেহেতু এটা পূর্ব দিক। কথাটা বুঝবেন। এইদিকে কিন্তু গ্রোথ কম, আর এইদিকে গ্রোথ এত বেশি হলো কেন? দেখেন, একই সঙ্গে লাগানো, কিন্তু একই দিনে লাগানো। সঠিক কথাটা বুঝতে পেরেছেন? এই হচ্ছে ঘাসের জমি নির্ধারণ করতে হবে আপনাকে একটা উপযুক্ত, যেখানে রোদ ভরপুর রোদ পাবে। আচ্ছা, আর এই সাইডে তুত, এই কাটিং হয়ে গেছে কিছুদিনের মধ্যে, কেটে কেটে খাওয়াচ্ছি। আচ্ছা, ভালো করে দেখুন, এই যে এই সাইডটা কালকে কেটেছি, দেখুন কালকে কেটেছি, দেখুন এটা কিন্তু কালকের কাটা। আচ্ছা, আজকে এগুলো দেখেন বেরিয়ে এসছে, কারণ কি কাটার আগে আমার জমিতে কিন্তু জল দিয়ে রেখেছি। দেখেন, জমিতে মেইন হচ্ছে ঘাসের খাবার হচ্ছে জল। আর এইখানটায় আমি কিন্তু যখন ঘাসটা লাগাই, ওই জৈব সারগুলো দেওয়া আছে। বুঝতে পেরেছেন? যেহেতু এই সাইডটায় রোদ কম পড়ে, এখানে আগাছার পরিমাণটা একটু বেশি হয়। এই যে কাটার সাথে সাথে যতটা পেরেছি হাত দিয়ে কিন্তু তুলে ফেলে দিয়েছি। দেখুন এই যে সব হাত দিয়ে কিন্তু তুলে ফেলে দিই, এখানে ভরপুর ছিল কিন্তু। আচ্ছা, এটা হচ্ছে আমার তুতের জমি। আসেন, পাড়ালে আবার হবে, অসুবিধা নাই। এই যে আগাছা পরিষ্কার রাখতে হবে, এরকম আগাছা হয়ে যাবে। এই যে এইগুলো হচ্ছে কেটে খাওয়ানোর জন্য। এই যে দেখুন কাটিংগুলো দেখবেন, এই যে কাটিং দেখুন, আবার ফুট বেরোনো শুরু করে দিয়েছে। এই যে দেখুন, এটাই 2-3টে বেরোবে, আবার এখান থেকে কাটবো, আবার এখান থেকে কাটবো, এইভাবে কাটতে কাটতে একটা টোটাল ঝাড় হয়ে যাবে। এই যে দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু ঝাড়। এই যে দেখুন তুতের ফল, দেখেছেন তুতের ফল? না, দিন দেখি খাওয়া যায়? না না, আমি জানি না, আমি খাইনি। তুতের ফল কিন্তু এটা। আচ্ছা, বুঝতে পেরেছেন? কোনো জায়গায় কোনো ফাঁক ফোকর আছে? এটা হচ্ছে স্মার্ট নেপিয়ারের জমি আমার। হ্যাঁ, ঘাসের গ্রোথ, কালার, ঘাসটা কতটা সফট আপনি একটু নিজে ভালো করে দেখুন। ঘাস শুধু লাগালে হবে না, আমি প্রত্যেক বন্ধুদের বলি, শুধু ঘাস লাগালে হবে না, ঘাসের পরিচর্যা করতে হবে। তারপরে চলেন, দেখুন ব্ল্যাকবেরি। ব্ল্যাকবেরি ঝাড় দেখুন। ব্ল্যাকবেরি আমি নিজে প্রথমবার দেখলাম বন্ধুরা, আমি এর আগে কখনো ব্ল্যাকবেরি দেখিনি। হ্যাঁ, ইউটিউবেই দেখেছি। নিজের থেকে একটা ঝাড়ের আকার কতটা আগে তাই বুঝতে হবে। যে এই যে ঝাড়টা ব্ল্যাকবেরির কতটা এরিয়া নিয়ে আকারটা হয়েছে, এইটা বুঝতে হবে। এইটা হচ্ছে সিওসিএনপুর। ঘাসের গোট দেখেন কোনটার কম আছে।
এটা COCN4, ওইদিকে হাইব্রিড নেপিয়ার। দাদা এই যে এখানে এত রকমের ঘাস দেখিয়েছেন, এত ঘাস কেন প্রয়োজন হয়? এত ঘাসের কেন প্রয়োজন, তাই তো? একটা জিনিস আমি বলি বন্ধুদের, এর মধ্যে দিয়ে ছোট্ট একটু বলি যে দেখুন, ফার্মে কিন্তু যখন 40টা ছাগল থাকবে তার মধ্যে একটা দুটো ছাগলের যখন কিন্তু বা ঠান্ডা সর্দি কোনো একটা রোগ হলো, আর যখন দেখবেন যে একদিনের মধ্যে 30-40টা ছাগলের মধ্যে হয়তো 20-25টা হয়ে গেল, মানে প্রথমে যে একটা দুটো হয়েছে আর 30-40টার মধ্যে যে 20টা কি 15টা হয়েছে, দুটো ট্রিটমেন্ট কিন্তু আলাদা করবেন, একই কথা করতে যাবেন না, না হলে কিন্তু সমস্যায় পড়বেন। আচ্ছা, মানে ওয়েদার বুঝে বুঝে করতে হবে। তেমনি যখন ছাগলটা ঘর থেকে বেরোলো, এইবার আপনি তো বুঝতে পারছেন একটু অসুস্থতার মধ্যে আছে। দেখুন, এত প্রকার ঘাস থাকা মাত্র যখন ছাগলটা অসুস্থ আছে, এর মধ্যে কিন্তু আমি এক টাইম একটা খাবার দিলাম, ছাগলটা কিন্তু ভালো খেলো না, যে অসুস্থ কিন্তু ভালো খেলো না। এইবারটা আরেক ধরনের ঘাস, 2-3 রকমের ঘাস যখন তার সামনে ঝুলিয়ে দেবেন, ওর মধ্যে একটা না একটা ওর কিন্তু প্রিয় খাবার। এবার যখন আপনি ঝুলিয়ে দেবেন তখন গিয়ে কিন্তু সে ঝপ করে কিন্তু মাথা কিন্তু উঁচু করবে। হ্যাঁ, এইবার আশেপাশে যে আরো ছাগলগুলো আছে কিন্তু তারাও কিন্তু ওই ঝোলানো খাবার খাবে। এবার যখনই দেখছে যে প্রতিযোগিতামূলক একটা তৈরি হয়ে গেল, আমি যদি ওখানে গিয়ে স্পিডে যদি না খাই তাহলে আমার ভাগে কম হয়ে যাবে। এটা কিন্তু ছাগলের বড় ধর্ম। কিন্তু আপনি ওকে একাকে এক জায়গায় খেতে দেবেন, দেখবেন প্রচুর নষ্ট করবে, আর যখন আরেকটা জায়গায় কিন্তু দেবেন, অনেকগুলোকে ছেড়ে দেবেন, সেখানে নষ্ট কোনো যে যত পারে খেয়ে নেবে। এবার যখন প্রতিযোগিতামূলক হয়ে গেল, ও কিন্তু ওর পছন্দটা গিয়ে কিন্তু ঝাপঝাপ করে খাবে। এবার যখনই সে মাথা উঁচু করে ঝাপঝাপ করে খাচ্ছে, কিন্তু ওর যে ইমিউনিটি পাওয়ার যে লো হয়ে গেছিল বা অসুস্থতা বোধ, ওই খাবার তখন রক্ত চলাচল কিন্তু একটা দ্রুত কিন্তু সারা শরীরে ইমিউনিটি পাওয়ারটা তখন হাই হয়ে যাবে। এর জন্য বিভিন্ন ধরনের ঘাস রাখলে কি হবে, আমরা যে দানা খাবার কিনি, তাই না, এর কিন্তু বিশাল মূল্য। এখন কিন্তু 35 টাকাও কুল হচ্ছে না কিলো আর কি, সঠিক, তাই না? তাহলে আমি যে ঘাসটা খাওয়াবো, বন্ধুরা ভাববেন, একটা দানা যখন 19-20 হয়ে যাবে, আপনি খাওয়ালেন দানা ভালোর জন্য, ছাগলটা সুস্থ হওয়ার জন্য কিন্তু ভালো ডেভেলপ করবে, ওয়েট গেইন করবে, তার জন্য দানা খাওয়াচ্ছেন। কিন্তু যখন আপনি দানাটা খাওয়াচ্ছেন, এবার ওই দানা যখন 19-20 হয়ে যাবে, তার পেট ফোলা থেকে নানান ধরনের সিমটম, ছাগলটা মারাও যেতে পারে কিন্তু। আর তারপরে দানা হিসাব করে খাওয়াতে হয়, কিন্তু ওয়েদার আমাদের ঠিক নেই, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ওয়েদার ঠিক নেই কিন্তু। আর ঘাস আপনি শুধু পেট ভরে কেন, ওভার করেও খাওয়ান, ওর কোনো দিন গ্যাস হবে না, ওর কিন্তু কখনো কিন্তু তার গ্যাস হবে না, পেট ফুলবে না, নানান সিমটমে কিন্তু পড়বে না, বুঝতে পেরেছেন? আর যখন ও ঘাস খাবে কিন্তু, আর ছাগল সুস্থ, একটা ছাগল যে সুস্থ আছে, মানে কি কি লক্ষণ দেখে বোঝা যায় জানেন তো? যখন ছাগলটা পায়খানা করবে, একটা বয়স্কপ্রাপ্ত ছাগল মানে যে পায়খানাগুলো করে বড়ি আকারে করে না, একটা বয়স্কপ্রাপ্ত ছাগল যে সুস্থ আছে, তার লিভার ফাংশন থেকে সে একদম ফিট আছে, তাহলে কতটা বড়ি পায়খানা করতে পারে, আগে আমাদের এটা বুঝতে হবে। যে প্রস্রাব করছে, সে কতটা পরিমাণে প্রস্রাব করলে সে সুস্থ আছে। দেখবেন যে অসুস্থ থাকবে, সে পায়খানা করবে খুব অল্প পরিমাণে দানা, হয়তো 15, 20, 25, 30টার মধ্যে থাকবে বা 35টা। আর যে সুস্থ থাকবে সে দেখবেন অন্তত 50টার উপরে সবসময় দানা পায়খানা করবে। বড়িগুলা গুনেছে প্রত্যেকবার, মানে একবার পায়খানা একবার করবে, এবার মিডিলে সেখানে দেখা গেল 2-5টা কম হতে পারে, কিন্তু 50টার উপরে, মানে 40-45টার উপরে মাস্ট করবেই, বুঝতে পেরেছেন? দারুণ বন্ধুরা, অসাধারণ। আর এই তথ্য এর আগে কেউ কখনো শেয়ার করেনি, আমি আমার চ্যানেলে তো পাইনি। আমি প্রচুর ইউটিউব ঘাঁটি, অনেক গোট ফার্মিং ভিডিও দেখি, অন্য কারো চ্যানেলেও কিন্তু এই ধরনের তথ্য পাইনি। অনেক ধন্যবাদ দাদা এই তথ্যকে শেয়ার করার জন্য। আর যখন দেখবেন ছাগলটা অসুস্থ থাকবে, আর সে যখন প্রস্রাবটা করবে, অ্যাকচুয়ালি ছাগল সুস্থ থাকলে সে দাঁড়িয়ে, সে যদি 100% সুস্থ থাকে, সে দাঁড়িয়েই প্রস্রাব করে, তার কুজো হওয়া লাগে না কিন্তু। আর ছাগল যখন অসুস্থ হবে দেখবেন সে মানে প্রস্রাব করছে, মানে কম্পন তৈরি হচ্ছে আর কি, মানে কাঁপছে, বুঝতে পেরেছেন? আর তখন কিন্তু প্রস্রাব খুব সামান্য করবে। আর যে ছাগলটা সুস্থ থাকবে সে প্রস্রাব করে যাচ্ছে তো করেই যাচ্ছে,
অনর্গল করে যাচ্ছে, এইগুলো আপনাকে বুঝে নিতে হবে যে আমার ছাগল এখন সুস্থ কি অসুস্থ। সেই অনুপাতে তাহলে ও যখন বড়ির পরিমাণ কম করছে, ওর তাহলে হজমের প্রবলেম আছে, তাই না? হজমের প্রবলেম আছে, তখন কিন্তু আপনাকে হজম যা হয়, যদি আপনি হাতে ঘরোয়া পদ্ধতিতে যদি বানাতে পারেন, তাহলে সেটা বানানো থাকলে 1-2 চামচ খাইয়ে দিলেন, ছাগলটা সুস্থ হয়ে গেল। মানে ছাগলের রোগ কম সহজে হয় না, আমাদের ভুলের কারণে ছাগলের রোগ হয়। কথাটা বুঝতে পেরেছেন? এর জন্য যে ফার্ম করবেন অত কিছু মাথায় দেওয়ার দরকার নেই। আপনি ছাগলের ঘরটা যেখানে থাকবে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, আর পেট ভরে খেতে দেবেন, বিভিন্ন প্রকারের ঘাস দেবেন। আর তারপরে আরেকটা জিনিস কি, এই যে এত রকমের ঘাস আছে, আমার কাছে সুপার নেপিয়ার, COCN4, হাইব্রিড নেপিয়ার, ব্ল্যাকবেরি তুত, স্প্যান্ট নেপিয়ার, অস্ট্রেলিয়ান রেড নেপিয়ার, তারপরে আপনার কলমি দেখলেন, তারপরে জব অর্ধেক কাটা হয়ে গেছে, অনেক কাটা হয়ে গেছে, জব দেখলেন। এইবারটা কি বলেন তো, দানা তো কিনতে হয়, দানার সঙ্গে একটা প্রোটিন পাওয়ার যোগ করতে হবে। তাহলে সেটা কিভাবে করতে হবে? এই যে যত রকমের ঘাস আছে, 4-5 রকমের ঘাস, মানে সারা দিনের মধ্যে আপনি যখন সন্ধ্যার সময় ঘরে তুলবেন, সেই টাইমে 4-5 রকমের ঘাস একসঙ্গে মিলে মিশে ওদের সামনে দেবেন। খামার করতে গেলে আগে আমাকে এমন কতগুলো জিনিস বুঝতে হবে যে ছাগলের ট্রিটমেন্ট খরচা, তারপরে ছাগলের যে খাবার খরচা, সমস্ত এইগুলো বাঁচাতে সেভ করতে হবে। দেখলে হবে না যে একটা ছাগলকে যদি 10 টাকা খাইয়ে কি 15 টাকা খাইয়ে যদি পালন করতে হয়, বন্ধুরা, বছরে কথা পড়লো, তার রোগ ব্যাধি আছে, তার লিভার টনিক, হ্যাড্ডা ব্যাড্ডা ট্রিটমেন্ট বহুত কিছু আছে, সব দিয়ে সে ছাগল বেচে লাভ করা খুব টাফ ব্যাপার। 2 থেকে 2.5 টাকার মধ্যে আপনাকে রাখতে হবে। কারণ ঘাস বানাতে গিয়েও খরচা আছে, কিন্তু জল দিতে হবে, সার দিতে হবে, পরিচর্যা করতে হবে। সেই তুলনায় যে পরিমাণে কাটবেন, ওই আপনার 2 টাকা কি 2.5 টাকা এইটা লাগে। আর বর্ষার সময় 0 কস্ট, একদম 0। বর্ষার সময় কোনো কিছু লাগে না, বৃষ্টির জলে একটা আলাদা পাওয়ার থাকে, সেই পাওয়ার অনুযায়ী কিন্তু ঘাসগুলো ভালো হয়। শুধু ওই 2 টাকা 2.5 টাকা খরচা পড়ে শীতের এই 3-4 মাস টাইমটা, বাদ বাকি সময় মানে 0 কস্ট বললেই চলে। সেখানে আপনি 1 টাকা ধরেন, 1 টাকা ধরেন, বুঝতে পেরেছেন? এই হচ্ছে ছাগল পালন। ছাগল পালন করতে গেলে কখনো তাড়াহুড়ো করার দরকার নেই, অল্প নিয়ে নামবেন, এতেই দেখবেন ওই অল্প থেকেই একটা টাইমে আপনাকে ফার্মটা আপনার বহুত উপর পর্যন্ত নিয়ে যেতে পারে। আপনাকে অনেক ধন্যবাদ দাদা আমাকে সময় দেওয়ার জন্য। বন্ধুরা, আপনারা দেখছেন সন্ধ্যা হয়ে গেছে, আসলে এসেছিলাম দুপুরবেলাতেই। তো দাদা এত ব্যস্ত মানুষ, ওনার কাছে সব সময় কেউ না কেউ আসছেন। আমার সামনে কয়েকজন কাস্টমার এসছেন, কেউ ঘাস নিতে এসছেন, কেউ ছাগল দেখতে এসছেন বা নিতে এসছেন, আর অন্তত 40 জন কল করেছে। মানে আমি ভিডিওটা করতেই পারছি না, আমি জানি না ভিডিওটা আলটিমেট কতটা সুন্দর করে করবো, কারণ আমি কনজিকিউটিভলি মানে সাজানো কোশ্চেনগুলো করতে পারছি না। তার ভিতরে এত ডিস্টারবেন্স, এত কল আসছে, তারপরেও যে দাদা আমাকে একটু সময় দিয়েছেন, আমি আসলেই দাদার কাছে অনেক কৃতজ্ঞ, কারণ আমি আমার দর্শকদের কাছে দাদার অমূল্য জ্ঞানগুলো শেয়ার করতে পারছি। অনেক ধন্যবাদ দাদা, অনেক মূল্যবান তথ্য আমাদের সঙ্গে শেয়ার করলেন, এবং আমি শিওর যে আমার সকল দর্শক বন্ধুরা এই ভিডিওটা দেখে আপনার কাছে এসে দেখে অনেকেই খুব খুশি হবে, এবং তারা সকলেই আপনাকে অনেক ভালোবাসে। যারা ফার্মিং ভালোবাসে, ছাগল পালন একটু হলেও বোঝে, তারা সকলেই আপনাকে চেনে। এবং আমাকে সময় দেওয়ার জন্য, আমার দর্শক বন্ধুদের জন্য সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ঠিক আছে, আমার এই দাদার চ্যানেলের যত বন্ধুরা আছে সবাইকে আমার মন থেকে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। থ্যাংক ইউ।